হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকের টপিকটি হচ্ছে ফিঞ্চ পাখিকে নিয়ে। বর্তমানে আমি আমার ফিঞ্চের সেটআপে আছি, ইতিমধ্যে আপনারা পিছনে দেখেই বুঝতে পেরেছেন। তো আজকে আমরা দেখব যে বর্তমানে কী কী ব্রিডিং প্রোগ্রেস রয়েছে ফিঞ্চের। যদিও ফিঞ্চ সেটআপটি আমার একদমই নতুনভাবে সেটআপ করেছি। এটা টোটাল ভিডিও এখন আপলোড করি চ্যানেলে, তবে ব্রিডিং রেজাল্ট অলরেডি শুরু হয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করব দেখানোর যে বর্তমানে কী কী ব্রিডিং প্রোগ্রেস রয়েছে এবং বিস্তারিত তথ্য চেষ্টা করবো শেয়ার করার। তো চলুন কথা না বাড়ি আমরা সরাসরি ভিডিওর টপিকে চলে যাই। আমরা ফার্স্টের পেয়ারগুলো থেকে শুরু করি। এইখানে রয়েছে হচ্ছে আপনার বেঙ্গলি ফিঞ্চ, এবং এইখানে আমি একটু দেখানোর চেষ্টা করি বেঙ্গলি ফিঞ্চের। এখানে হচ্ছে হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলি ফিঞ্চের একটা পেয়ার রয়েছে। মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ডিম নিয়ে বসে আছে হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলি। এইখানে ডিম রয়েছে, আউলের ডিম নিয়েও বসে আছে। এখনো বেবি ফুটেনি, তবে সে আউলের ডিম নিয়ে বসে আছে হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলি ফিঞ্চ। এখানে যদি আমি একটু দেখাই, এখানে আমার লেখা রয়েছে যে আউল এক 4 পিস, ফার্টাইল কবে হবে সেটা, সরি এখানে ডিম কবে দিয়েছে সেটা, এবং ফার্টাইল কবে হবে মানে বেবি কবে বের হবে সেটা লেখা আছে। চলুন আমরা অন্য পাখিগুলো দেখি। তারপর এখানেও ডিম রয়েছে। এখানে ডিম রয়েছে হচ্ছে কাঠঠোঁটের ডিম রয়েছে। কাঠঠোঁট 5 পিস, মানে 5 পিস কাঠঠোঁট এবং হচ্ছে 1 পিস এক্সিবিশনে। এখানেও সোসাইটি ফিঞ্চ ডিম নিয়ে বসে আছে। একটু উপর থেকে ইতিমধ্যে দেখা যাচ্ছে, কিন্তু কাঠঠোঁট এবং সোসাইটি ফিঞ্চ, সরি কাঠঠোঁট এবং এক্সিবিশন ফিঞ্চের ডিম নিয়ে বসে আছে। আচ্ছা, যেগুলোতে বেবি আছে আমরা একটু সেইগুলো দেখার চেষ্টা করি। এইখানে হচ্ছে বেঙ্গলি একটা পেয়ার রয়েছে। যেহেতু নতুন সেট আপ দিয়েছি বললাম, সেক্ষেত্রে আমি বেঙ্গলি দিয়ে কিছু বেবি ফুটাচ্ছি, যাতে তারা তাদের বেবিগুলো ভালোভাবে ফিট করতে পারে এবং পরবর্তীতে ফস্টারে দিলে সেই পাখিগুলোর ফিট করা, মানে বাচ্চা খাওয়ানোর অভ্যাসটা তাদের থাকে। মাশাআল্লাহ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেঙ্গলি ফিঞ্চের বেবি। আমি একটু দেখি এখানে কত পিস। একটা প্রায় বড় হয়ে গেছে, আরও 3 পিস বেবি রয়েছে। হ্যাঁ, মোট 4 পিস এখানে রয়েছে। একটা প্রায় বড় হয়ে গেছে আর আরও 3 পিস, মানে মোট 4 পিস এখানে বেবি রয়েছে। আচ্ছা, আমরা এটা এদেরকে দিয়ে দিই। তারপর এইখানে আরও একটা বেঙ্গলির পেয়ার রয়েছে। এটাতেও বেবি থাকার কথা। আমরা একটু বক্স নামাই। এটাতেও বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও 3 পিস বেবি রয়েছে, বেঙ্গলি ফিঞ্চের বেবি। এখানে 3 পিস বেবি রয়েছে। এই লটে প্রায় 30 থেকে 35টা বেবি বের হয়েছে। তো আমরা বেবিগুলোকে শিফট করে ফেলছি তাদের জায়গায়। এইখানে রয়েছে আরও একটা বেঙ্গলি, তবে এইখানে বেঙ্গলির বেবি না, এখানে হচ্ছে আউল ফিঞ্চের বেবি আছে। আচ্ছা, আমরা একটু আউলের বেবি দেখি। তো এইখানে আমরা এখন আউলের বেবি দেখব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে আউলের একটা বেবি রয়েছে। এটার বয়স অনুমানিক আপনার 6 থেকে 7 দিন হওয়ার কথা। আউলের বেবি অনুমানিক বয়স 6 থেকে 7 দিন হবে। তারপর এখানে আরও একটা বেঙ্গলি ফিঞ্চের পেয়ার রয়েছে। আমরা এই পেয়ারটাকেও বের করি। এখানেও বেবি আছে। এখানেও 2 পিস বেবি রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সবগুলো বেবি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ফিট করতেছে। তাদের গলা দেখে বোঝা যাচ্ছে যে প্যারেন্টসরা খুব ভালোভাবেই বাচ্চাগুলোকে ফিট করতেছে। আচ্ছা, আমরা এই পেয়ারটাকেও ভিতরে দিই। আরও অনেকগুলোতে বেবি রয়েছে। এই পেয়ারটাতে বেবি রয়েছে। আমি একটু উপর থেকে দেখা যায়, এই দেখেন বেবিগুলো দেখা যাচ্ছে একদম ভিতরে। এই দেখেন বেবিগুলোকে এখন দেখা যাচ্ছে। অনেকগুলো বেঙ্গলির প্রোগ্রেস রয়েছে। আচ্ছা, আমরা এখন এক্সোটিপের দিকে আসি। এক্সোটিপের মধ্যে এটাও বেঙ্গলি, এক্সোটিপের মধ্যে না, এটাও আসলে বেঙ্গলি ফিঞ্চ। এটাকে বলে ইউরোপিয়ান পাল বা পাল বেঙ্গলি বলা হয়। তো আমরা এটার মধ্যেও বেবি রয়েছে। আমরা একটু এটার বেবিগুলো দেখব। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইউরোপিয়ান পালের 2 পিস বেবি রয়েছে। একটি ফন এবং একটি ব্ল্যাক হবে, 2টা বেবি রয়েছে। আচ্ছা, আমরা এদেরকে আবার শিফট করি তাদের ইয়েতে। তারপর এখানে একটা পেয়ার কাঠঠোঁটের পেয়ার রয়েছে। কাঠঠোঁট অসাধারণ একটা পাখি।
তো এই কাঠঠোরটিও ইতিমধ্যে ডিম দিয়েছে। আমি এটার মনে হয় ডিম দিয়ে এখনও কমপ্লিট না, ডিমটা শেষ হলে আমি এটাকে ফস্টারে দিব। এগুলো ডিম আমরা একটু দেখি এটা ডিম দিয়েছে কিনা, দিয়ে দেওয়ার কথা, যদি খুব সুন্দর করে বাসা বানিয়েছে, আশা রাখি ডিম দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ, ইতিমধ্যে ডিম দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বাসা তৈরি করেছে এবং একটি ডিম দিয়েছে এখন পর্যন্ত, ডিম দেওয়া শুরু করেছে মেবি। তো আশা রাখি সম্পূর্ণ ডিমটা দেওয়া কমপ্লিট হওয়ার পর এই পেয়ারটাকে আমি ফস্টারে দিব, মানে এই পেয়ারের ডিমগুলো আমি ফস্টারে দিব। তারপর এইখানে এক্সিবিশন ফিঞ্চ রয়েছে, এক্সিবিশন ফিঞ্চটাও মেবি ডিম দিয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এটার বক্স আর বের করতে হবে না, এটার বক্সের ভিতর থেকেই দেখা যাচ্ছে যে এই পেয়ারটি ডিম দিয়েছে। আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন ডিমগুলো দেখা যাচ্ছে স্পষ্টভাবে। তো এই পেয়ারটিও ডিম দিয়েছে, এগুলো আমরা ফস্টারে দিয়ে দিব, যেহেতু ফস্টার অ্যাভেলেবেল আছে ইতিমধ্যে, সেক্ষেত্রে আমরা এক্সিবিশনের ডিমগুলো ফস্টারে দিতে পারি। এর আগেও একটা লটের ডিম আমি ফস্টারে দিয়েছি তাদের। আজকে শুধুমাত্র দেখাচ্ছি যে যেগুলো ডিম দিয়েছি, টোটাল পাখি দেখাচ্ছি না। এইখানে রয়েছে ফুল বডি অরেঞ্জ এর একটা পেয়ার, ফুল বডি অরেঞ্জের, আমরা সেটারও একটা চেক করব। হ্যাঁ, এই পেয়ারটিও ফুল বডি অরেঞ্জেরও ব্রিডিং স্টার্ট হয়েছে, 4টি ডিম দিয়েছে মাশাআল্লাহ ইতিমধ্যে। আরও 2-3 দিন আমরা রাখবো, এটা আরও আশা রাখা যায় 1-2টি ডিম দিবে। তারপর সবগুলো ডিম দেওয়ার পর ফস্টারের জন্য দিয়ে দিব অন্য পেয়ারের নিচে, বেঙ্গলি ফিঞ্চের নিচে। আরও অনেকগুলো পাখি রেস্টে রয়েছে, আউল কিছু রেস্টে রয়েছে, তারপর হচ্ছে ফায়ারটেল রেস্টে রয়েছে, তাছাড়াও গোল্ডিয়ান রেস্টে রয়েছে, তারপর হচ্ছে আমাডিনা রেস্টে রয়েছে। এখানে রেস্টের মেলগুলো রাখা দেখতে পাচ্ছেন, এখানে গোল্ডিয়ানের বেবি রয়েছে কিছু, এখানে আমাডিনা রয়েছে, মাস্কাট রয়েছে, দেখাই লং টেল, এইখানে রয়েছে দেখেন আমাদিনা, মাস্কাট, এগুলো মেল। তারপর এখানে আউলের মেল রয়েছে, আর ফিমেলগুলো এইদিকে রাখা। এখানেও 2টা পেয়ার আউল রয়েছে, এগুলো ইতিমধ্যে রেস্টে আছে। ফায়ারটেলগুলো, এই জায়গার ফায়ারটেলগুলো এখনও বাসা বাঁধতেছে বা নেস্টিং করতেছে, খুব শীঘ্রই আমরা ফায়ারটেল থেকে ডিম দেখতে পারবো ইনশাআল্লাহ। আর এইখানে যেগুলো দেখতেছেন এই পাখিগুলো হচ্ছে বেবি খাবার শিখেছে, আমরা আলাদা করেছি এমন বেবিগুলা। এইখানে রয়েছে ইউরোপিয়ান পালের বেবি রয়েছে, তারপর হচ্ছে সোসাইটি ফিঞ্চের বেবি রয়েছে, কিছু হোয়াইট ফরেস্ট সোসাইটির বেবি রয়েছে। এগুলো খাবার শিখেছে, এই জন্য এগুলোকে আলাদা করে দিয়েছি আর কি। তারপর এইখানেও একটা পেয়ারের বেবি রয়েছে থাকার কথা, দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে, একটু জুম করে দেখায়। এই দেখেন, দেখা যাচ্ছে 2 পিস বেবি। আরও অসংখ্য ডিমে রয়েছে, এই পেয়ারটাও ডিমে রয়েছে। তারপর এইখানের পেয়ারগুলো ডিমে রয়েছে, দেখেন ভিতরে ফিমেলটা আছে। এই পেয়ারগুলো ডিমে রয়েছে, এগুলো যেহেতু ডিমে রয়েছে দেখে এটা আমরা একটা ডিস্টার্ব করতে যাচ্ছি না। দেখুন বাচ্চাকে খুব সুন্দরভাবে ফিট করছে, এটা অসাধারণ একটা দৃশ্য, ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম। বাচ্চাগুলোকে ফিট করছে, এটা যদিও দেখানো হয়নি। এখানে 2 পিস বেবি রয়েছে, এগুলোকে ফিট করতেছে, বাচ্চাগুলো খাবার খাইয়ে দিচ্ছে। এইখানে রয়েছে আরও একটা পেয়ার হোয়াইট সোসাইটি ফিঞ্চের, এইখানে 4টি বেবি রয়েছে এবং মাস্টার পেয়ারটি রয়েছে। তো এইখানে এই 4টি বেবি একটু জুম করে দেখাই, এইখানে 4টি বেবি রয়েছে এবং মা রয়েছে, ভিতরে ফিমেলটা রয়েছে আর মেলটা মেবি বাইরে। আশা রাখি ভিডিওটি ভালো লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফিঞ্চ নিয়ে আপনারা পরবর্তী কোন কোন ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ ফিঞ্চ নিয়ে আমি আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করতেছি। যেহেতু ফিঞ্চের আগে আমার সেট আপ ছিল না, নতুন সেট আপ দিয়েছি, সেক্ষেত্রে ফিঞ্চ নিয়ে আমরা এখন থেকে কথা বলবো। তো অবশ্যই যারা ফিঞ্চ প্রেমিক রয়েছেন, যারা ফিঞ্চ পালন করেন, তারা আমাকে বলতে পারেন কমেন্ট বক্সে যে ফিঞ্চ রিলেটেড কী কী বিষয় বা কোন কোন ফিঞ্চ নিয়ে আপনারা ভিডিও চান। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমার যতটুকু জানা রয়েছে ফিঞ্চ সম্পর্কে সেই তথ্যগুলো তুলে ধরে নতুন ভিডিও তৈরি করা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।